जगदानन्दकारिणीं सृष्टिस्थित्यन्तरूपां तां स्तौमि लक्ष्मीं हरिशुभाम्। सत्पुत्रेकप्रकाशेन यज्ज्योतिस्तत्त्वमुत्तमम् स्वप्रकाशं जगद्धाम तत्त्वांशं महेश्वरी। रजगुणातिरेकेण यत्कामस्य प्रकाशनं रागस्वरूपं मध्यस्थं तत्त्वांशांशं जगन्मयी। तमगुणातिरेकेण यत् यस्मोह प्रकाशम् अच्छादनं चेतनानं तत्ते चांशांशगोचरम्। परापरात्मिका शुद्धा निर्मला लोकमोहिनी त्वं कीर्तिवार्तास्य जगतो गति। उमा, তুমি তো আদি শক্তি, তুমি মহামায়া, তুমি জগৎ জননী। তবু বাংলার ডাক এলে তুমি এত উতলা কেন হয়ে ওঠো? আপনি তো সর্বজ্ঞানী মহাদেব, আপনি তো সবই জানেন। আমি বাংলার মাও আবার মেয়েও, তাই বছরের একটা দিন আমার সন্তানদের নিয়ে বাপের বাড়ি ঘুরে আসি। বছরের এই কটা দিন কেন বলছো দেবী? বছরের এই কটা দিনের বিরহ সহনে তো আমি সক্ষম, কিন্তু তুমি তো প্রত্যেক মাসেই বাংলায় যাও প্রিয়ে, তোমার নানান রূপে। আমার কথা তখন তোমার বিস্মরণ ঘটে। ওরা যে আমায় ডাকে স্বামী, শুধু শরতে নয়, ওদের সকল সুখ দুঃখে, ওদের সকল কাজে, সকল স্বপ্নে সব সময় জড়িয়ে আছি আমি। ওদের সকল বিপদে আমি ছাড়া আর কে রক্ষা করবে? আর আপনার কাছ থেকে তো শিখেছি, সন্তানের ডাকে সাড়া দেওয়া আমাদের কর্তব্য। আপনার কাছে মিনতি, প্রভু বিরূপ হবেন না। বিরহ দহন কি আমার হয় না? কিন্তু মায়ের কাছে সন্তানের দাবি তা কি করে উপেক্ষা করি প্রভু? সন্তান চাই যে মা, তুমি বিরূপ হয়ো না, অভিমানে বিরূপ হয়ো না। সন্তান চাই মা, আমি তাই দিতে সারা। কে আছে ওদের বলো এই আমি ছাড়া? আমি সতী পার্বতী, আমি তোমারি দুর্গা, তবু অন্তরে আমি যে মা। মা আমি জননী, আমি জায়া, আমি উমা। বাংলার ঘরে ঘরে বৎসর ধরে মাস ভরে আমি মা। তুমি অভি
দোষী বাণী সবই তো আমি জানি, তবু বলো মন কি মানে, তোমায় ছাড়া কি জানে, কি জানে। হয় সে যে অভিমানী, প্রবোধ মানে না, না মানে না, প্রবোধ মানে না। অভিমানে অভিমানে বিরূপ হইও না, আমি যে তোমারই উমা, তবু মাসে মাসে ডাক আসে, সন্তান চায় যে মা। অভিমানে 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 বিরূপ হইও না। জগৎ জননী তুমি দুর্গা, এই বাংলার বুকে তুমি মা। তোমার শত কোটি সন্তান, তোমাকে ছাড়া তো জানি না। জগৎ জননী তুমি দুর্গা, এই বাংলার বুকে তুমি মা। তোমার শত কোটি সন্তান, তোমাকে ছাড়া তো জানি না। সারাটি বছর তাই তোমারই খুঁজি, নানা রূপে মাগো তাই তোমারই খুঁজি। সারাটি বছর তাই তোমারই খুঁজি, নানা রূপে মাগো তাই তোমারই খুঁজি। জগৎ জননী তুমি দুর্গা, এই বাংলার বুকে তুমি মা। বৈশাখে মাগো তুমি গন্ধেশ্বরী, জ্যৈষ্ঠে ফলহারিণী অর্চনা করি। বৈশাখে মাগো তুমি গন্ধেশ্বরী, জ্যৈষ্ঠে ফলহারিণী অর্চনা করি। আষাঢ়ে কামাখ্যা ও শাকম্ভরী, রূপে শ্রাবণ মাসে তোমারে হে বলি। ভাদরে পার্বতী মা, আশ্বিনে দেবী, কার্তিকে জগতে ধাতা ঈশ্বরী। অগ্রায়ণে তুমি কাত্যায়নী, পৌষার মাঘে দুই কালী রূপে জানি। অগ্রায়ণে তুমি কাত্যায়নী, পৌষার মাঘে দুই কালী রূপে জানি। ফাল্গুনে তুমি হও সংকট নাশিনী, ফাল্গুনে তুমি হও সংকট নাশিনী। চৈত্রে বাসন্তী তব অপূর্ব কাহিনী। বৎসর পর তুমি পূজিত হে মাতা, বাংলার বুকে তব আসনটি পাতা। জগৎ জননী তুমি দুর্গা, এই বাংলার বুকে তুমি মা। তোমার শত কোটি সন্তান, তোমাকে ছাড়া তো জানি না, তোমাকে ছাড়া তো জানি না, তোমাকে ছাড়া তো জানি না। উমা, প্রভু, আজ তোমার মুখে 12 মাসার কাহিনী শুনতে বড়ই ইচ্ছা করছে। বৈশাখে বাংলার নতুন বর্ষের শুরু, আর এই বৈশাখেই তো তুমি বাংলায় পূজিত হও গন্ধেশ্বরী রূপে। বৈশাখ মাসে বৈশাখী পূর্ণিমাতে বাংলার ঘরে ঘরে আমি পূজিত হই দেবী গন্ধেশ্বরী রূপে। আমার এই রূপের ললাটে চন্দ্রকলা, ত্রিনয়নী দেবী মর্কট মণির ন্যায় প্রভাময়ী। বিশ্বের মধ্যে একটি শ্রেষ্ঠ বাণিজ্যিক দেশ হিসেবে বাংলার মহিমায় আমরা গর্বিত। তার একটি বিশেষ কারণ আমাদের গন্ধদ্রব্যের সম্ভার। আজও তাই গন্ধবণিক সম্প্রদায়ের মধ্যে এই মায়ের পূজা অধিক প্রচলিত, কারণ গন্ধদ্রব্যের ভাণ্ডার আমরা পেয়েছিলুম দেবীর বরে। নবজাত কন্যার দেহ সৌরভে পূর্ণ হয়ে ওঠে চতুর্দিক। কন্যার সুবাসে মহর্ষি কাশ্যপের ধ্যান ভঙ্গ হয়। আমি সপ্তঋষি শ্রেষ্ঠ মহর্ষি কাশ্যপ। এ কোন সৌরভ যা আকাশে বাতাসে প্রসারিত হয়ে আমার ধ্যান ভঙ্গ করছে?
কি আমি কি প্রত্যক্ষ করছি? এই যে এই ঘন গভীর অরণ্যে এক নিষ্পাপ সরল শিশু কন্যা, একে একে রক্ষা করার দায়িত্ব আমার মহর্ষি কাশ্যপের। মহর্ষি কাশ্যপ এই কন্যার প্রতিপালন করেন। তার নাম রাখেন গন্ধবতী। পঞ্চবর্ষীয়া হলে সেই কন্যা অসুরদের বিনাশ কামনায় দেবীর ধ্যানে বসে। সেই সংবাদ গন্ধাসুর অবগত হয়। আমি গন্ধাসু, বৈশ্যজনের আমি করিব তু, কেরে তুই স্পর্ধিতা, নাহি মাতা নাহি পিতা, ভাবিস করিবি মোর দর্প চুর। আমি গন্ধাসু, আয় মোর আশ্রয়ে আয় চলে নির্ভয়ে, আমি যে ডাকছি তোরে গন্ধাসু, কি এত স্পর্ধা তো, শুনবি না কথা মোর, কেশ কর্ষণ করি করিব দূর, কেশ কর্ষণ করি করিব দূর, কেশ কর্ষণ করি করিব দূর। আমি গন্ধাসু। তখন সেই কন্যাকে ঘিরে জ্বলে ওঠে এক হোমাগ্নি, আর সেই আগুনের ভিতর থেকে সেই কন্যা দেবী গন্ধেশ্বরী রূপে আবির্ভূতা হয়। তার জ্যোতিতে গন্ধাসুর চোখে দেখতে পায় না। মহাযুদ্ধে গন্ধাসুরকে হত্যা করে তার শরীর সমুদ্রে নিক্ষেপ করলেন দেবী গন্ধেশ্বরী, আর সেই জল থেকে উঠে আসে গন্ধদ্বীপ। আর এইভাবেই তৈরি হলো বাংলার গন্ধদ্রব্যের ভাণ্ডার। সেই দ্রব্যের বাণিজ্য করে সফল হলো গন্ধবণিক সমাজ। সুদিনের মুখ দেখল সকল বাঙালি, আর বিশ্ব গাইল বাংলার নৌ বাণিজ্যের জয়গান। বিপদ সংকুল জলপথের সকল সংকট থেকে তাদের রক্ষা করে আসছেন দেবী গন্ধেশ্বরী। ভাষাইলাম যে তোমার বরেতে মাগো সিংহা ভাষাইলাম যে, মাগো গন্ধের এই ভান্ডার লইয়া রে, হে তোমার বরেতে মাগো ডিঙা ভাষাইলাম রে। বৈশাখে বাংলার পূজিতা দেবী গন্ধেশ্বরী। বৈশাখ মাসেই সুগন্ধির সর্বাধিক ব্যবসা ও প্রচলন। বাণিজ্য যাত্রা, সমৃদ্ধি ও সাফল্যের কামনায় বাংলার ঘরে ঘরে আরাধনা হয় এই দেবীর। সত্যি দেবী, বাংলার প্রকৃতি ও পূজার মধ্যে কি অদ্ভুত সাজুজ্য। আমি জানি প্রতি মাসেই এই যোগ আমি দেখতে পাবো।
বলো দেবী, অধীর আগ্রহে বসে আছি সেই কাহিনী শুনবো বলে। শুনুন তবে স্বামী। প্রকৃতিতে ফলের প্রাচুর্য, আর আমার এই রূপের নাম ফলহারিণী। হে মা, মাগো, এই জ্যৈষ্ঠ মাসে তোমার আশীর্বাদে বাংলার সমস্ত ফল স্বাদে রসে পরিপূর্ণ হয়ে ওঠে। তোমার এই কালী রূপের পূজায় আমি সেই ফল তোমার পায়ে অর্পণ করেছি মা। মাগো, আমার পূজার সমাপনে তোমার প্রসাদ রূপে এই ফল আমি গ্রহণ করছি মা, গ্রহণ করছি। ওরে, মায়ের পায়ে যে ফল দিলি সেই ফল তো তোর কর্মফল, সেই ভার যে তুই আমায় দিলি, আবার খাবে কি রে? ধন্য ধন্য তুমি মা, তুমি আমার চোখ খুলে দিয়েছো মা। মা, এই ফল যে আমাদের কর্মফল মা, এই ফলের সুফল আমরা গ্রহণ করি মা। কিন্তু মা, তুমি এই ফল আহার করে আমাদের দোষ ত্রুটি ঘৃণা লোভ সবকিছু হরণ করে নাও বলেই তুমি মা ফলহারিণী। মাগো, যে কর্মফলে মানুষের কোনো অধিকার নেই, সেই কর্মফল তোমার পায়ে অর্পণ করে আমরা মুক্ত হই। স্বয়ং প্রভু নারায়ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদার্চন। মাগো, মা এমনি করেই তুমি তোমার সকল ভক্তের সকল দায় তুমি গ্রহণ করো মা। ধন্য তুমি মা, ধন্য তোমার মহিমা মা, ধন্য তুমি মা, ধন্য ধন্য মা। ফলহারিণী কালী পূজার সঙ্গে জড়িয়ে আছে এক ঐতিহাসিক ঘটনা। 1872 সালের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঠিক করলেন ফলহারিণী কালিকা দেবীর পূজা করবেন, কিন্তু মূল মন্দিরে নয়, নিজের ঘরেই। ফলদায়িনী মা তুই আমার, সকল ফলে দায় যে তোর। ফলদায়িনী মা তুই আমার, সকল ফলে দায় যে তোর। ফল পাকলে আমার কি মা, আমি যে তোর নামে বিভোর। ফলদায়িনী মা তুই আমার, যা করাস তাই মা করি, বাঁচি যে মা তোর চরণে। তুই যা করাস তাই মা করি, বাঁচি যে মা তোর চরণে। বীজ তোর, ফল যে তোর, সকল জীবন আর মরণে। বীজ তোর, ফল যে তোর, সকল জীবন আর মরণে। ফলদায়িনী মা তুই আমার, সকল ফলে দায় সে তোর। ফল পাকলে আমার কি মা, আমি যে তোর নামে বিভোর। ফলদায়িনী মা তুই আমার, ফলদায়িনী মা তুই আমার, ফলদায়িনী মা তুই আমার। জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্দশীর দিন পূজিতা হন ফলহারিণী দেবী। ইনি একাধারে বাংলার প্রকৃতিতে এনে দেন ফলের প্রাচুর্য, আর সঙ্গে হরণ করেন কর্মফলের দায়। সত্যি দেবী, কি অপূর্ব মহিমা তোমার, আর কি সরল তার ব্যাখ্যা। ভক্তেরা তোমার পায়ে ফল নিবেদন করে নির্দায় হয়, সকল দায় তো তোমারই বর্তায় দেবী। ওই দেখো দেবী, বাংলার বুকে গ্রীষ্মের শুষ্কতা মুছে আসছে আষাঢ়, সিক্ত হচ্ছে ধরা। আর এমন সময় তুমি আমায় ছেড়ে চলে যাবে দেবী? কৈলাসে যে আসবে প্রেমের খরা। কিন্তু প্রভু, আমি যে মা, বৈশাখ জ্যৈষ্ঠের দাবদাহে বাংলার প্রকৃতি হয়ে ওঠে শুষ্ক। প্রকৃতির নিয়মে
আমার দেবী রূপ কামাখ্যা হয় রজস্বলা। বাংলার ক্ষেতে চাষও করা হয় না, তারপর পূজিত হয় উর্বরতার প্রতীক দেবী কামাখ্যা। আষাঢ়েরও মেঘে বাজে মিলনেরও দুন্দুভি, উর্বর হয়ে ওঠে পৃথ্বী, উর্বর হয়ে ওঠে পৃথ্বী। সতীর জনির হতে জন্ম আমার, আমি হয়ে কামনার দেবী। সতীর জনির হতে জন্ম আমার, আমি হয়ে কামনার দেবী। রসের ধারায় হই স্নাতা, রসের ধারায় হই স্নাতা। আমি কামাখ্যা সৃষ্টির প্রাণ রস সেবী। নিমেষ বর্ষণ হোক কলকর্ষণ, নতুন বীজের হোক সঞ্চার। নিমেষ বর্ষণ হোক কলকর্ষণ, নতুন বীজের হোক সঞ্চার। মিলনের রঙ্গ মাতাকে বঙ্গ, জয় হোক শৃঙ্গার কামনার। মিলনের রঙ্গ মাতাকে বঙ্গ, জয় হোক শৃঙ্গার কামনার। আমি কামাখ্যা, আমি সতী জনি সম্ভূতা দেবী। আমি কামাখ্যা, আমি সৃষ্টির প্রাণরস সেবী। আষাঢ়েরও মেঘে বাজে মিলনেরও দুন্দুভি, উর্বর হয়ে ওঠে পৃথ্বী, উর্বর হয়ে ওঠে পৃথ্বী। আবার মাটি জলের স্পর্শ পেয়ে উর্বর হয়ে ওঠে। শুকনো বুকে রসের ধারা আইরে ঝেপে আয়, বাংলা মনা জোচাটানো রসের কামনায়। আয় ঝেপে আয়, আয় ঝেপে আয়, আয় ঝেপে আয়, আইরে ঝেপে আয়। আয় ঝেপে আয়, আয় ঝেপে আয়, আইরে ঝেপে আয়। আষাঢ়েরও জল মাটির মিলন দিয়াশায়, কামের দেবী কামাখ্যারে তাই পুজি সবাই। আষাঢ়েরও জল মাটির মিলন দিয়াশায়, কামের দেবী কামাখ্যারে তাই পুজি সবাই। আয় ঝেপে আয়, আয় আয় রে ঝেপে আয়। আষাঢ় মাসে বাংলায় পূজিতা হন উর্বরতার দেবী মা কামাখ্যা। প্রকৃতি ও জগৎ সংসার উর্বর হয়ে ওঠে তাঁরই কৃপায়। সত্যি ও মা, সৃষ্টির মূল মন্ত্রই তো মিলন। পুরুষ ও প্রকৃতি তাতে সমান অধিকার। যুগে যুগে তুমি তাই তো প্রমাণ করেছো দেবী। শুধু জীবজগৎ নয় প্রভু, বর্ষায় ভূপ্রকৃতিতে দেখা যায় প্রাণের সঞ্চার। এবার আমি আপনাকে শ্রাবণের কাহিনী শোনাবো।
স্বয়ং ব্রহ্মার বরে দুর্গম আসুর আক্রমণ করে বসে দেবতার পুর। চতুর্বেদ কেড়ে লয় করে লুক্কায়িত, তার ভয়ে ত্রিভুবন থর কম্পিত। বেদ নাই, নাই যজ্ঞ, নাই হোম, নাই ঘৃতদাহ, ধর্মে কর্মে কারুর নাই কোনো উৎসাহ। খাদ্যহীন পশু পাখি মরে প্রতিদিন, জীবন কি বাঁচে যদি ধরা বাড়িহীন? চলো চলো মোরা যাই সবে পার্বতীর কাছে, চলো। তুমি ছাড়া জগতের মাতা কে বা আছে? একবার নিজ চোখে দেখো তুমি মাতা, সন্তানের দয়া করে হও তুমি ত্রাতা। সন্তানের মঙ্গল কামনায় দেবী ধারণ করলেন শতাক্ষী রূপ। শত নয়নে বিপদের সাক্ষী, আমি শত নয়নে বিপদের সাক্ষী। আমি যে জগন্মাতা দেবী শতাক্ষী, আমি শত নয়নে বিপদের সাক্ষী। মোর যত সন্তান সব নিঃসম্বল, মম যত নয়নেতে ঝরে যে অশ্রুজল, সেই বাড়ি ধারা আনে স্নেহের প্লাবন। মাটি হয় সুজল সুফল, আমি শত নয়নে বিপদের সাক্ষী। তুমি ধন্যা, তোমার নয়ন বাড়ি এনেছে যে বন্যা। মাগো তুমি ধন্যা, মাগো তুমি ধন্যা, তোমার নয়ন বাড়ি এনেছে যে বন্যা। মাগো তুমি ধন্যা, এ শ্রাবণে ঘরে ঘরে তোমারে যে পূজা করে, মাগো তোমারই পূজা করে সবে। এই শ্রাবণে ঘরে ঘরে তোমারে যে পূজা করে, মাগো প্রভু পুত্র কন্যা। মাগো তুমি কন্যা, জল হতে জাগুক মা নব প্রাণ, প্রাণে প্রাণে জাগুক নবীন গান। জল হতে জাগুক মা নব প্রাণ, প্রাণে প্রাণে জাগুক নবীন গান। ফলাও ফসল মাগো বাঁচাও ধরা, ফলাও ফসল মাগো বাঁচাও ধরা। তোমার আশীর্বাদে কুচুক খরা, মাগো তুমি ধন্যা, তোমার নয়ন বাড়ি এনেছে যে বন্যা। মাগো তুমি ধন্যা। কেবল অশ্রু বর্ষণ নয়, চাই শস্যর ভাণ্ডার। তাই আমি এবার দেখা দিলাম দেবী শাকম্ভরী রূপে। শাক বা শস্য বহন করি বলেই আমার এই রূপ। আমি মাতা শাকম্ভরী, ফসলে ভরণ করি, ফলমূল শিকড় আমার দেহে। শস্য আমি বপন করি, সফল আমি
ভুবন ভরা স্নেহে। আমি মাতা শাকম্ভরী, ফসলে ভরণ করি, ফলমূল শিকড় আমার দেহে। শস্য আমি বপন করি, সফল আমি স্বপন করি, আমারই এই ভুবন ভরা স্নেহে। মানব বনের জমিনে তাই জীবনেরই গান গেয়ে যায়। ও মানব বনের জমিনে তাই জীবনেরই গান গেয়ে যায়। সুদিনে বা আসুক সকল গেহে, আমারই এই ভুবন ভরা স্নেহে। আমারই এই ভুবন ভরা স্নেহে। সব আছে যার খাদ্য আছে, সুর আছে আর বাদ্য আছে, ছন্দ আছে প্রাণের ভিতর হে। আমি মাতা শাকম্ভরী, ফসলে ভরণ করি, ফলমূলার শিকড় আমার দেহে। আমি মাতা শাকম্ভরী, ফসলে ভরণ করি, ফলমূলার শিকড় আমার দেহে। ফলমূলার শিকড় আমার দেহে। শ্রাবণ মাসে বাংলার ঘরে ঘরে পূজিতা হন শাক ও সবজির দেবী শাকম্ভরী। তাঁরই বরে বাংলা হয় শস্য শ্যামলা। এর পরের মাস ভাদ্র, জীব জগতের মিলনধারা অব্যাহত রাখার মাস, প্রকৃতি ও পুরুষের মিলন মাস। ভাদ্রের কাহিনী আমি জানি দেবী। ভাদ্র যে প্রেম রসে আর্দ্র, এই মাস যে তোমার আর আমার মিলন মাস দেবী। কুমার সম্ভবের মাস। এই সময় সকল প্রাণে বেজে ওঠে মিলনের সুর, আর সেই সুর থেকেই জন্ম নেয় নবীন প্রাণ। শিব পার্বতীর মিলনের কাল বলেই তো আমি বাংলায় ভাদ্র মাসে আমার পার্বতী রূপে পূজিত হই। ব্রহ্মার থেকে বর লাভ করে তারকাসুর। একমাত্র মহাদেবের পুত্রই পারবে তাকে বধ করতে। আমি তারকাসুর, ছারখার করে দেব দেব দাপ্পু। আমি তারকাসুর, ছারখার করে দেব দেব দাপ্পু। ব্রহ্মার বরিয়া জমরি দেহ, শিবের পুত্র ছাড়া হারিবে না কেহ। আমি তারকাসুর, ছারখার করে দেব দেব দাপ্পু। শ্মশানে যে ঘুরে মরে সারাদিন মা, কবে আর হবে বলো তার সন্তান। শ্মশানে যে ঘুরে মরে সারাদিন মা, কবে আর হবে বলো তার সন্তান। এ পাত্রী কন্যারে বলে দেবে কেবা, নন্দে ভিঙ্গি লয়ে থাকে মহাদেবা। এইদিকে আমি নেব সর্বদখলে। আমায় গতিবেশে কোথায়?
তখন দেবী পার্বতী মহাদেবকে পতিলাভের দীর্ঘ সাধনায় বসেছেন। দেবকুল ছুটে এলেন তার কাছে। হে পার্বতী, রক্ষা করো, দাও সেনাপতি, মিলনের ক্ষণে করো সৃজনের রতি। সৃষ্টি হোক স্কন্দদেব, বাঁচাও দেবতা, তোমার কৃপাই ভরসা হে দেব মাতা। অবশেষে ভাদ্রের প্রকৃতির মিলন আবেশ প্রবেশ করল শিব ও পার্বতীর মনে, দেহে। কামের প্লাবনে ধরা হলো বিহ্বল, টলমল নদীর জল, এলো প্রেম বর্ষণ। দুহুতে মিলেছি দুজনে আমরা, রচেছি মিলন ডোর। মিলেছি শৃঙ্গারে রসরতি ভারে, বহেছে স্রোত ঝোর। দুহুতে মিলেছি দুজনে আমরা, রচেছি মিলন ডোর। মিলেছি শৃঙ্গারে রসরতি ভারে, বহেছে স্রোত ঝোর। মেতেছি দুজনে প্রেমের কুজনে, মেতেছি দুজনে প্রেমেরই কুজনে, অর্ধনারীশ্বর। মিলন রঙ্গে একই অঙ্গে, মিলেছি নারী ও নর। দুহুতে মিলেছি, দুহুতে মিলেছি দুজনে আমরা, রচেছি মিলন ডোর। মিলেছি শৃঙ্গারে রসরতি ভারে, বহেছে স্রোত ঝোর। দুহুতে মিলেছি। তারকাসুর তখন দম্ভে মত্ত। শিশু স্কন্দদেবকে সামনে রেখে দেবতারা যুদ্ধে গেলেন। নাবালক লয়রনে দেবতা বাহিনী, রচিবীরের লজ্জার নতুন কাহিনী। কে তুই বালক, রনে হতে এলি হেও? জারি জুরি শেষ তোর, আমি কার্তিকেয়। তোর এই বধিতে আমি নিয়েছি জনম। নিতান্ত শিশু তুই, হায় অক্ষম। জন্মেই বিষধর, হয় বিষধর। আমার বয়স লয়ে চিন্তা না কর। মহাদেব পিতামোর, পার্বতী মাতা, দেখা যাক কে বা হয় তোর পরিত্রাতা। এইবারে মহাবাণে চিরিব পক্ষ, মরিবি তারকাসুর, অমোঘ এ লক্ষ্য।
এইভাবে দেব সেনাপতি হিসেবে স্বীকৃত হলেন স্কন্দদেব। দেবী পার্বতীর কৃপায় রক্ষা পেল ত্রিভুবন। দেবী পার্বতী পরিবারের মঙ্গলের দেবী, শিবজায়া শিবের অর্ধাঙ্গিনী, পুরুষের প্রকৃতি রূপে জীব জগতের ধারা অব্যাহত ও আবহমান রাখার দেবী তিনি। আশ্বিন মাসে বাংলার প্রকৃতিও মেতে ওঠে তোমার দুর্গা রূপের আরাধনায়। হ্যাঁ মহাদেব, শোনাও আমাকে সেই অপূর্ব কাহিনী। এই পরিচয় মম, আমি দুর্গম হিরণাক্ষ বংশজ, আমি রুরু মোর পিতা, পণ মোর জ্বালাবই দেবেদের চিতা। যুগে যুগে বারে বারে অসুরেরা কেন হারে? উত্তর দাও মোরে ব্রহ্মা বিধাতা। বসেছি তপস্যায় আমি সুকঠিন, পিতামহ আমারে এ উত্তর দিন। ক্ষমতা অসীম তবু কেন যোগ্য নই দুর্গমাসুর হতে ত্রিভুবন জয়ী? ত্রিলোক দেখুক আজ অসুরের জেদ, ধ্বংস হোক ব্রাহ্মণ, ধ্বংস হোক বেদ। কি চাও হে দুর্গম? কেন এত রুষ্ট হয়েছি যে আমি তব তপস্যায় তুষ্ট? আর কিছু চাই না আমার, শুধু দাও বেদ মন্ত্রে পূর্ণ অধিকার। বেদ মন্ত্র হলে বিস্মরণ, দেবতাগণের হবে নিশ্চিত মরণ। আর শুধু একবার দাও হে আমারে, পুরুষ কখনো যেন বোধিতে না পারে। তাই হোক তবে। দুর্গমাসুরের হাত থেকে ত্রিভুবনকে রক্ষা করতে আমায় যে রূপ নিতে হয়েছিল তার নাম দুর্গা। এত আলো কোথা থেকে এলো? দু চোখে দেখি না কিছু ভালো। এত কার তেজ হলো সব কিছু কালো? ও ও তুমি এক সামান্য নারী, জানো এক নিমেষেই পারি পরাস্ত করিতে তোমাকে। 1 কোটি সেনা মোর পাঠাবো এখনই, কালো মেঘে যেমন ওই রবিকর ঢাকে। তোর সেনা ঢাকিবে আমারে, এই দেখ দূর করি এক হুৎকারে। বধিবীরে কতজনে রয়েছে মজুদ, অসুর বাহিনী মম বহু অর্বুদ। কাজ নেই তোর আর দেবরাজ সেজে, সকল নাশিব আমি আমার এই তেজে। সম্মুখ সমরে এ গদা খানি তুলে আঘাত হানিব দেখ তোর বাহুমূলে। ওই দেখ গদা চূর্ণ বিচূর, বাঁচিবারে চাষ যদি হয় বার দূর। আকাশ হইতে শিলা করিব বৃষ্টি, দেখিব কেমনে তুই বাঁচা সৃষ্টি। পর্বত উপারি আমি মারিব এবারে, দেখি তোরে দেবী কেবার রক্ষিতে পারে। চূর্ণ করি সব মম বানে, আমারে বধিবি তুই বাঁচা নিজ প্রাণে। আরে চুপ চুপ, দেখ মোর সহস্র হস্ত পুরুষের রূপ। ক্ষেপণ করিয়া তোরে ওই ভূমি পানে আচ্ছন্ন করিব দেখ 1,00,000 কোটি বাণী। হায় ভুলে গেলি নারী হস্তে মৃত্যু লেখা তোর। নিক্ষেপ করিনু এই দিব্যাস্ত্র মোর। দেবীর দিব্যাস্ত্রের আঘাতে নিহত হলো দুর্গমাসুর। তার শরীর থেকে রুধির ধারায় সিক্ত হলো তপ্ত ত্রিভুবন, রক্ষা পেল ধরা। আর দুর্গমাসুরকে জয় করে দেবী অভিহিতা হলেন দেবী দুর্গা নামে। আর রাবণের বিরুদ্ধে যুদ্ধ জয়ের কামনায় রামচন্দ্র মায়ের অকাল বোধন করলেন আশ্বিন মাসে। এইভাবে শরৎকালের আশ্বিন মাসে আমার আরাধনা শুরু হলো। ভক্তের ডাকের কোনো সময় অসময় হয় না দেবী, তাই তো আশ্বিনেও অকাল বোধন হলো। আর কার্তিকেও তুমি পূজিতা হলে জগৎধাত্রী রূপে। ঢাকের বাদ্যি বাজিয়ে আসেন আর এক দেবী মা, মা আমাদের জগৎ পালিকা। এই দেবীর নাম জগৎধাত্রী। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী।
আমি জগদ্ধাত্রী আমি বিশ্বেশ্বরী নাগ উপবিত আমি গলে পড়ে রই আমি যে শক্তিময়ী বিশ্বমাতা হই আমি চতুর্ভুজা দুর্গা নবমীতে আমার পূজা আমি চতুর্ভুজা আমি চতুর্ভুজা আমি শঙ্খ চক্র ধনুবান ধারিণী আমি রক্তাম্বরা আমি সিংহ বাহিনী পরীন্দ্রাসুর মৃত মম চরণে মহাগজ রূপে সেজে মেতেছিল রণে পরীন্দ্রাসুর মৃত মম চরণে মহাগজ রূপে সেজে মেতেছিল রণে আমি জগদ্ধাত্রী আমি বিশ্বেশ্বরী আমি জগদ্ধাত্রী আমি বিশ্বেশ্বরী আমি জগতের ধারণ পালন করি আমি জগদ্ধাত্রী আমি বিশ্বেশ্বরী আমি জগদ্ধাত্রী আমি বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী আমি বিশ্বেশ্বরী এই পূজার সঙ্গে বাংলার ইতিহাসের এক কাহিনী জড়িত, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের কাহিনী। আমি বাংলার নবাব আলী বর্দি খান, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়। আপনাকে 12 লক্ষ মুদ্রা নজরানা দিতে হবে। আমায় ক্ষমা করবেন নবাব, আমি পারবো না। আচ্ছা, এই কে আছিস? একে মুঙ্গেরে নিয়ে গিয়ে বন্দি করে রাখ। তার বেশ কয়েক মাস পর কতদিন এভাবে বন্দী হয়ে থাকতে হবে কে জানে। আমার দেশে কেমন ঋতু বদলায়, প্রকৃতি বদলায়, মায়ের পুজোর সময় আসে, কিছুই জানতে পারি না। কে জানে মায়ের পুজোর তিথি পার হয়ে গেল কিনা। মহারাজ, নবাবের নির্দেশে আপনাকে মুক্তি দেওয়া হয়েছে। আপনাকে নৌকা করে আপনার রাজত্বে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে। আসুন মহারাজ। সেই রাত্রে কৃষ্ণচন্দ্র নৌকায় ফিরছেন। অনেক দূরের ঘাট থেকে ভেসে আসছে বিসর্জনের বাজনা। এ তো বিসর্জনের বাজনা। মায়ের তিথি পার হয়ে গেল। মাগো, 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 দেখা দাও মা। তোমার এই অধম সন্তানকে ক্ষমা করো মা। দুর্গা রূপে আমি তোমাকে এবার পূজা করতে পারিনি মা। দেখা দাও মা, দেখা দাও।
ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশভুজা। এক রূপে তুই হারাস যদি আর এক রূপে দে না বোঝা, জগদ্ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশভুজা। শুক্লা নবমীতে আমার করবে পূজা মহারাজা। ও শুক্লা নবমীতে আমার করবে পূজা মহারাজা। থাকবে রে তোর দুয়ার খোলা, আসবে ছুটে সকল প্রজা। এক রূপে তুই হারাস যদি আরেক রূপে দিনা পূজা। এক রূপে তুই হারাস যদি আরেক রূপে দিনা পূজা, জগদ্ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশভুজা। জগদ্ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশভুজা। মা, তোমার পূজা এবার আমি এমন ভাবে প্রবর্তিত করব যে সারা বাংলায় কেউ বাকি থাকবে না। মা, তুমি যে আমার, সবার, সকল বাঙালির মা। এইভাবে সারা বাংলায় কার্তিকের শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর পূজা প্রচলিত হল। এই দেবীর পূজা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। কার্তিক মাসের অবসানের সঙ্গে নিশ্চিন্ত হলাম আমিও। এবার আপনাকে কাছে পাবো। ওকে উমা, ওকে তো ঠিক চিনলাম না। চিনলেন না প্রভু? এই যে আমারই কাত্যায়নী রূপ। কাত্যায়ন মুনির ঘরে জন্ম বলে তিনি কাত্যায়নী। এই মাসেই কুমারী মেয়েরা তার পুজো করে। এই অগ্রহায়ণে পোতা হবে ধান, আর কুমারী মাটি হবে উর্বর। হলকর্ষণের মধ্যে দিয়ে মাটির বুক চিরে তার গর্ভে প্রথিত হবে বীজ, আর সেই বীজ থেকেই মাথা তুলবে নবাঙ্কুর, আসবে সোনালী ফসল। কুমারী প্রকৃতি হবে পরিপূর্ণ, আর বাংলার কুমারী মেয়েরাও যে নারীর পূর্ণতা কামনা করবে, এই তো স্বাভাবিক। এলো অগ্রহায়ণ আমি কাত্যায়নী, আমি নিয়ে এলাম নব প্রাণের বাণী, নব প্রাণের বাণী। এলো অগ্রহায়ণ আমি কাত্যায়নী, আমি নিয়ে এলাম নব প্রাণের বাণী। দেখো সৃষ্টি সুখে মাটি উষ্ণ বুকে, চায় হল কর্ষণ, চায় প্রাণ বর্ষণ। এলো অগ্রহায়ণ। এলো অগ্রহায়ণ আমি কাত্যায়নী, আমি নিয়ে এলাম নব প্রাণের বাণী, নব প্রাণের বাণী। এলো অগ্রহায়ণ আমি কাত্যায়নী, এলো অগ্রহায়ণ আমি কাত্যায়নী, এলো অগ্রহায়ণ আমি কাত্যায়নী। অগ্রহায়ণ মাসে হয় কাত্যায়নী পুজো। মেয়েরা মনের মতো স্বামীর আকাঙ্ক্ষায় এই পুজো করেন। দক্ষিণে দেবী কাত্যায়নী পূজিতা হন কন্যাকুমারী অবতারে। তোমার কাহিনী যত শুনি ততই মুগ্ধ হই দেবী। বাংলার বুকে এসে গিয়েছে পৌষ, মাঠেও মাথা তুলবে স্বর্ণ রূপ পাকা ধান। তোমার সেই রূপ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। পৌষ মাসে তোমার পূজা হয় পৌষকালী রূপে।
সোনার পোশালি। ও গো মা পোষকালি, তুই আমার সোনার পোশালি। করেছিস বুকে বরণ মোর দুই রাঙা চরণ, আমি সকল ভাব ভরে দেব মায়ের প্রেম ঢালি। ও গো মা পোষকালি, তুই আমার সোনার পোশালি। লোকে মরে তীর্থে ঘুরে, তুই আছিস চরণ ধরে। লোকে মরে তীর্থে ঘুরে, তুই আছিস চরণ ধরে। আমি জীবন গোলায় ভরে দেব ফসল স্বর্ণালী। ও গো মা পোষকালি, তুই আমার সোনার পোশালি। ও গো মা পোষকালি, তুই আমার সোনার পোশালি। করেছিস বুকে বরণ মোর দুই রাঙা চরণ, আমি সকল ভাব ভরে দেব মায়ের প্রেম ঢালি। ও গো মা পোষকালি, তুই আমার সোনার পোশালি। পৌষ মাসে বাংলায় পূজিতা হন পৌষকালী। এই দেবী অত্যন্ত জাগ্রত। সংক্রান্তির আগে পাপস্খলন করে মোক্ষ মুক্তি চাইলে তা সফল হয় ও নিষ্ফল মনস্কাম পূর্ণ হয়। তুমি তো জানো মহেশ্বর, মাঘ মাসেই মকর সংক্রান্তি। এই সময় সূর্যদেব তার উত্তরায়ণ গতিপথ থেকে দক্ষিণায়নের গতিপথে প্রবেশ করেন। শীতের শেষে কালচক্র আবার প্রবেশ করে উষ্ণতার বৃত্তে। সত্যি তোমার 12 মাসা যেন সৃষ্টির প্রাণধারার উৎসব, জীবনের উদযাপন। আচ্ছা উমা, এই মাঘ মাসেই তো স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার আরাধনা করেছিলেন। শোনাও আমাকে সেই অপূর্ব কাহিনী, শোনাও। তবে শুনুন প্রভু। তখন রাধা ও কৃষ্ণ গোপন কুঞ্জে নৃত্যরত। এলো যে মিলন ঋতু, প্রকৃতি তাই উন্মনা, বাজে রে শ্যামের বাঁশি, প্রেম তোলে মিলন ফনা। ঘরেতে রহে না যেমন মাতে মধু গুঞ্জরণে, ঘরেতে রহে না যেমন মাতে মধু গুঞ্জরণে, চপল চঞ্চল মন রাখালিয়া বাঁশি সুরে। বাঁশিতে ডাক এসেছে, রায় রবে কি গধূরে। বাঁশিতে ডাক এসেছে, রায় রবে কি গধূরে। এ বাঁশি সকল ভোলা, এ বাঁশি দুয়ার খোলা, এ বাঁশি ঝংকারে যে শ্রীরাধার প্রাণপুরে। ভুলেছি সকল আমি, কিছু আর নয় রে দামি। ভুলেছি সকল আমি, কিছু আর নয় রে দামি। বাহিরে তাই ছুটেছি, তেজেছি অন্তঃপুরে।
ওদিকে তখন শ্রীরাধার স্বামী আয়ান ঘোষ রাধাকে খুঁজে বেড়াচ্ছেন চতুর্দিকে। রাধা, রাধা ঘরে তো নেই। রাধা গেল কোথায়? তোমরা রাধাকে দেখেছো? রাধার তো সংসারে মন নেই, ওই কালো ছেলেটার সাথে কোথায় কোন কুঞ্জবনে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাঁশির আওয়াজ শুনেই ছুটে চলে গেল। মা গো, বাড়ির বউ অমন করে ছোটে আগে দেখিনি। সত্যি আমি গিয়ে দেখছি, তবে রাধাকে আমি নিয়ে আসবই। চলেছে আয়ান বড় হয়রান, হও সাবধান রায়। দুনয়নে ক্রোধ খোঁজে প্রতিশোধ, পথ বেশি বাকি নাই। চলেছে আয়ান বড় হয়রান। চলেছে আয়ান বড় হয়রান, হও সাবধান রায়। দুনয়নে ক্রোধ খোঁজে প্রতিশোধ, পথ বেশি বাকি নাই। পথ বেশি বাকি নাই। চলেছে আয়ান বড় হয়রান, চলেছে আয়ান। রায়ের বেলা রায়ের বেলা ছাড়ো ফুল খেলা, কিছুই বোঝো না চাই। আহা রায়ের বেলা ছাড়ো ফুল খেলা, কিছুই বোঝো না চাই। কি প্রেম করিলে তুমি যে মরিলে, কি করে বলো বাঁচাই। কি প্রেম করিলে তুমি যে মরিলে, কি করে বলো বাঁচাই। রায় চলেছে আয়ান রায়, কি করে বলো বাঁচাই। চলেছে আয়ান বড় হয়রান, হও সাবধান রায়। দুনয়নে ক্রোধ খোঁজে প্রতিশোধ, পথ বেশি বাকি নাই। পথ বেশি বাকি নাই। চলেছে আয়ান। আমি রটন্তি কালী জগতের দীপাহারা, আমি আত্মা সতী জগতের গতি তারা। শ্মশান বাসিনী রে লোকে শিশু হাসিনী, আমি কত রুদ্র রূপে জগতের ক্ষয়নাশিনী। শ্মশান বাসিনী রে লোকে শিশু হাসিনী, এই আমারই করলে পূজা কাটবে জানিস সকল বাধা। এই আমি যে সকল প্রকাশ, এই আমি যে কৃষ্ণ রাধা। কৃষ্ণ রাধা, কৃষ্ণ আমি রটন্তি কালী জগতের দীপাহারা, আমি আত্মা সতী জগতের গতি তারা। আমি রটন্তি কালী জগতের দীপাহারা, আমি আত্মা সতী জগতের গতি তারা। শ্রীকৃষ্ণ মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় এই কালী কৃষ্ণ রূপটি ধারণ করেন। দেবীর মহিমা হয় চতুর্দিকে প্রচারিত, তাই এই তিথি রটন্তী অমাবস্যা। এই দেবীর আরাধনায় আসে গৃহ শান্তি। বাংলার বুকে তোমার এই সংবৎসরের পূজা পরিক্রমা
সত্যি আশ্চর্য দেবী, ভক্তি আর শক্তির কি মহামিলন! যেন প্রতিদিন এক স্রোতধারা বয়ে চলেছে, এর মাস নেই, বছর নেই, আছে কেবলমাত্র এক চলমান সংস্কৃতি। বলো দেবী, এবার তুমি আমায় ফাল্গুনের গল্প বলো। ফাল্গুনে ফুল ফোটে, বসন্ত আসে, কিন্তু তার সাথে আসে নানান সংকট, রোগ জ্বালা, মহামারী। শত নামে কত জনে ডাকে যে আমায়, ভক্তি ভরে ডাকলে হি আসে আমারে পায়। শত নামে কত জনে ডাকে যে আমায়, ভক্তি ভরে ডাকলে হি আসে আমারে পায়। আমি দেবী সংকট নাশিনী, সংকট নাশিনী, আমি দেবী সংকট নাশিনী, এই বাংলার ঘরে ঘরে হৃদয়বাসিনী। আমি সংকট নাশিনী, আমি সংকট নাশিনী। শত নামে কত জনে ডাকে যে আমায়, কেউ ফিরে না বিমুখ হয়ে এলে আমার পায়। আমি সংকট নাশিনী, আমি সংকট নাশিনী, সংকট নাশিনী, আমি সংকট নাশিনী। ভক্ত জনে করতে বিমুখ আমি তো আসিনি, সংকটের ত্রাতা আমি সর্বজনের মাতা। আমি সংকটের ত্রাতা, আমি সর্বজনের মাতা। সকল মুখে ফুটবে হাসি, আমি সুহাসিনী। আমি সংকট নাশিনী, আমি সংকট নাশিনী, সংকট নাশিনী, আমি সংকট নাশিনী, সংকট নাশিনী, আমি সংকট নাশিনী। এই বাংলার ঘরে ঘরে হৃদয়বাসিনী। ফাল্গুনের আরাধ্যা দেবী সংকট নাশিনী। এই দেবীর পূজা করলে মহামারী, মড়ক রোধ হয়, জীবন সংকট থেকে রক্ষা পাওয়া যায়। বসন্তে তুমি শুধু তোমার সন্তানের জীবন সংকটই মোচন করো না দেবী, প্রকৃতিতে নতুন জীবনেরও সঞ্চার করো। বলো দেবী, এবার তোমার বাসন্তী রূপ বর্ণনা করো শিবানী। হ্যাঁ, তবে শুনুন আমার ভক্ত সেই রাজা সুরতের অপূর্ব কাহিনী। প্রতাপশালী রাজা সুরথের রাজ্য আক্রান্ত হল। রাজা নামলেন যুদ্ধে। অত্যন্ত সাহস ও বিক্রমের সঙ্গে যুদ্ধ করলেও শেষ রক্ষা হল না, পরাজিত হলেন রাজা। হায় আমি পরাজিত, সিংহাসনচ্যুত। কি করব, কোথায় যাব, কি করে ফিরে পাবো আমার আমার দেশ? রাজন, রাজন, আমি মেধামণি। এসো, আমার আশ্রমে এসো, মা মহামায়ার আরাধনা করো। দেবী তুষ্ট হলে তোমার অভীষ্ট সিদ্ধ হবে। মা মহামায়া, মা মহামায়া কি দেখা দেবেন আমার মতন একজন সামান্য ভক্তকে? রাজন, মা মহামায়ার কাছে কোনো সন্তানই সামান্য নয়। এসো। এসো রাজন। মেধা মুনির পরামর্শে মায়ের তপস্যায় বসলেন রাজা সুরথ। 3 বছর ধরে চলল সেই কঠিন তপস্যা। তুষ্ট হলেন
মহামায়া। আমি বাসন্তী দুষ্টা তোমার তপস্যা হে সুরত হও বলিয়ান মম ক্ষমতা ফিরে পাও তব ধৃত রাজপাট নৃপতি তিলকে ভরুক লালাট হে প্রজাপালক রাজ করো তুমি এ বাংলায় রাজ করো তুমি এ বাংলায় রাজ করো তুমি এ বাংলায় আমি বাসন্তী। মা বাসন্তীর কৃপায় রাজা সুরথ ফিরে পেলেন রাজত্ব। প্রজাদের মধ্যে ছড়িয়ে পড়া আনন্দ যেন ফুটে উঠল প্রকৃতির বুকেও। আজ বাংলার ঘরে ঘরে আনন্দ যে আর না ধরে আজ বাংলার ঘরে ঘরে আনন্দ যে আর না ধরে সুদিন আবার ফিরে এলো অনেক দিনের পরে আজ বাংলার ঘরে ঘরে আনন্দ যে আর না ধরে সুদিন আবার ফিরে এলো অনেক দিনের পরে ফুলে ফুলে সেই বারুদা জয় হে তোমার জগন্মাতা জয় হে তোমার জগন্মাতা ফুলে ফুলে সেই বারুদা ফুলে ফুলে সেই বারুদা জয় হে তোমার জগন্মাতা ভরসা রাখি মাগো তোমার বরে ভরসা রাখি মাগো তোমার বরে সুদিন আবার ফিরে এলো অনেক দিনের পরে বনে বনে ফুটছে যে ফুল সকল বোনাজ গন্ধ মৃদু সকল বোনাজ গন্ধ মৃদুল বনে বনে ফুটছে যে ফুল পাতাল আকাশ পাতাল বাতাস কমল আলোক ঝরে পাতাল আকাশ পাতাল বাতাস কমল আলোক ঝরে সুদিন আবার ফিরে এলো অনেক দিনের পরে আজ বাংলার ঘরে ঘরে রাজা সুরথ ছিলেন এক অসাধারণ মানুষ। রাজ্য ফিরে পেয়ে তার মনে হলো, মা তো আমার জন্য এত করলেন, আমি তো তার যথেষ্ট আরাধনা করলাম না। এই চৈত্র মাসে মায়ের বাসন্তী রূপের পূজা প্রবর্তন করব। চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে দেবী বাসন্তীর পূজা করলে দূর হয় অভাব অনটন। এই পূজনই ছিল তোমার পূজার আসল কাল। যতদিন না শ্রীরামচন্দ্র অকাল বোধনের মাধ্যমে তোমার আরাধনা করলেন আশ্বিন মাসে। আমার এই বাসন্তী পূজা এখনো বহু প্রচলিত বাংলায়। প্রিয়, এবার আমার বাংলায় যাওয়ার সময় হলো। ওই দেখো শরতের আকাশ, কাশ ফুল, শুরু হয়েছে আমার বন্দনা। তুমি তো আমায় দেবী হিসেবে গড়েছ প্রভু। আমি তো তোমার জগৎ সংসারের প্রতি কর্তব্যের থেকেই সৃষ্ট। আজ্ঞা দাও প্রভু, আমি ঘুরে আসি। আজ মাতৃপক্ষের সূচনা। বাংলার ঘরে ঘরে আজ আনন্দের স্রোত। মা আসছে। যিনি মা, তিনিই আবার আমাদের কন্যা। তিনি মহিষাসুর সংহারিণী দেবী, পরাশক্তি, জগদ্ধারিণী নারী। ত্রিভুবনে তখন মহা সংকট। মহিষাসুরের আক্রমণে ত্রস্ত দেবকুল। সৃষ্টি যায় যায়।
মহিষাসুর, আমি মহিষাসুর। হে মহাকাল, দেবতারা সাবধান, সংহারের সে প্রহর নয় আতুর। মহিষাসুর, আমি মহিষাসুর, আমি কেড়ে নেব স্বর্গপুর। আমি দেব বংশ করিব ধ্বংস, ভাঙিব চোর চোর। আমি মহিষাসুর। কোথায় পলাইলো দেব সকল, স্বর্গে লইলাম আমি দখল। অসুর হইয়া স্বর্গরাজ, মহিষাসুর হইয়াছে স্বর্গচ্যুত ত্রস্ত দেবতারা শরণ নিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের এই মহা সংকটের থেকে মুক্তির প্রার্থনায়। দেবতাদের শক্তি দিয়ে তৈরি হলো দেবীর রূপ, মহাদেবের তেজে তৈরি হলো দেবীর মুখমণ্ডল, যমের তেজে তার কেশপাশ, বিষ্ণুর তেজে তার বাহু সমূহ, চন্দ্রের তেজে তার স্তনযুগল, ইন্দ্র তেজে তার শরীরের মধ্যভাগ, বরুণের তেজে তার জঙ্ঘা ও উরুদ্বয়, ব্রহ্মার তেজে সৃষ্টি হলো তার পদযুগল, ও কুবেরের তেজে তার নাসিকা, দক্ষ প্রজাপতির তেজে দন্ত সকল, এবং বহ্নির তেজে তার 3টি চক্ষু উৎপন্ন হলো। সমস্ত দেবতাদের তেজপুঞ্জ একত্র করে তৈরি হলেন অমিত পরাক্রমী দেবী মহিষাসুর মর্দিনী। বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দেব শঙ্খ, অগ্নিদেব শক্তি, পবন দেব ধনু ও 2টি বাণপূর্ণ তুনি, ইন্দ্র দিলেন বজ্র ও ঐরাবতের ঘণ্টা, মৃত্যুরাজ যমদেব দিলেন কালদণ্ড, ব্রহ্মা দিলেন রুদ্রাক্ষের মালা ও কমণ্ডলু, কাল দিলেন খড়গ ও উজ্জ্বল ছাল, সূর্য দেবীর প্রতিটি রোমকূপে শক্তি দিলেন, আর হিমালয় দিলেন বাহন সিংহ, মহাদেব দিলেন শূল, দেবী হলেন সম্পূর্ণা। দেবতাদের রক্ষায় দেবী এবার প্রস্তুত। সকল দেবের তেজে তৈরি যে আমি মহাশক্তি, আমি দুর্বার, আমি দুর্গতি নাশিনী মা দুর্গা। সকল দেবের তেজে তৈরি যে আমি মহাশক্তি, আমি দুর্বার, আমি দুর্গতি নাশিনী মা দুর্গা। আমি সৃষ্টি হয়েছি তোরে বধিবারে, আমি বধিবারে তাই তোরে এইবারে। মহাশিব, বিষ্ণু ও চন্দ্র, বরুণ, পৃথ্বী আর ইন্দ্র, পিতামহ ব্রহ্মা ও সূর্য, সকল শক্তি দিয়ে গরমময় তনু জুড়ে বাজে বিজয়ের দুর্জয়, বিজয়ের দুর্জয়। সকল অস্ত্রে আমি সজ্জিতা, আছে শূল ও বজ্র ও খড়গ। সকল অস্ত্রে আমি সজ্জিতা, আছে শূল ও বজ্র ও খড়গ। যুদ্ধের মানে হবে প্রহসন, সকলে বলিবে তোরে মরব, সকলে বলিবে তোরে মরব। লাগনি করে কথা বিস্তার, এবার আর নেই তোর নিস্তার। শুনি স্বপ্ন সমূহে দেবী তোমার বাণী, হয়তো বা শেষ হবে এই রণে আমার কাহিনী। অসুর আমি খুব বেশি নাহি সম্ভাবনা, ত্রিকালের আখ্যানে আমার ভাবনা। লিপ
লিপিবদ্ধ হবে শুধু হিংস্র দেশ রূপে। তুমি জগন্মাতা তাই কহি চুপে চুপে, যদি হও সত্যই মহান গণনা করিও মোরে তোমারই সন্তান। দেবী তুমি শত্রু, তবু তব হস্তে পরাজয়ে নাই লজ্জা মম। এই যুদ্ধ হয়তো অসম, তবু এই বর দাও। পরাজিত পুত্র এ অসুরে মাগো, তুমি ফেলিবে না দূরে। যুগে যুগে পূজা মঞ্চে তব পদতলে আমারে দেখিবে সকলে। বেশ তাই হবে, আমার পূজা যতদিন হবে ভবে, তুমিও থাকবে আমার চরণে। এইবার তৈরি হও বরিতে মরণে। সংগ্রামে মহিষাসুর করয় গর্জন, সম্মুখে যাইবে হেন আছে কোনজন। অসুরে বধিতে দেবী উপায় ভাবিলা, মহিষে বাঁধিতে পাশ নিক্ষেপ করিলা। যে কালে মহিষে পাশে আবদ্ধ করিল, সে মহিষ দেহ ত্যাজি সিংহ হইল। দেবীর সিংহ সাথে সিংহাসন রণে, দেখিয়া প্রবাদ গণে যতনের গণে। দুই সিংহ মাতে রণে ছাড়ে সিংহনাদ, দন্তাঘাতে নখাঘাতে সঘন বিবাদ। এই ক্ষণে দেবী দুর্গা প্রচণ্ড কোপে, সিংহাসুর মুন্ড কাটে অসির এক কোপে। রণভূমি পরে মুন্ড পড়িলা যখন, দেবগণ জয়ধ্বনি করিলা তখন। হেনকালে অসুরের গজে আকার, কি হইবে কি হইবে চিন্তা সবাকার। নানা মায়া জানে বীর মহেশের পরে, মহাগজ রূপ আসে রণের ভিতরে। লক্ষেক যোজন উচ্চ প্রচণ্ড আকার, 40 যোজনে এক পদ পড়ে যার। দেবীর সৈন্য মারে দন্তে তার কাঠি, শুনতে পেছিয়া মারে পদে মারে লাথি। এ সময় দেবী সিংহ মহাকোপ করি, লম্ফ দিয়ে উঠে গজমস্তক করি। কোপে করে দেবী গজমুণ্ড পাপ, রণভূমে করি হয় শটান প্রপাত। মহিষাসুর নিজ রূপ ধরে আরবার, মায়া জালে ত্রিভুবন করে অন্ধকার। শত শত পর্বত এক হয়ে আসে, কাল মেঘ জালে যেন পূর্ণচন্দ্র গ্রাসে। রোষে হন পার্বতী অরুণ লোচন, গুণ হতে নানা পান করেন মোচন। মধুপান করি দেবী ক্লান্তি করে দূর, নয়া তেজে এইবার বধিবে অসুর। মহিষে বধিতে প্রতি অঙ্গে হয় কম্প, সিংহ ছাড়ি শঙ্করী দিলেন মহালম্ব। মহিষের পৃষ্ঠে মাতা কইলার হন, মহিষের মুন্ড শুলে করিলা খণ্ডন। মহিষের মুন্ড যাবে হইল দুখণ্ড, মহিষ হইতে বীর নির্গত প্রচণ্ড। মুন্ড হতে কোটি আদি বাহির হইল, সংজ্ঞা হতে অধদেশ মহিষে রহিল। অর্ধেক নিষ্ক্রান্ত রূপে অসি বর্ম ধরি, মায়ে বধ করিবারে চায় এই ওরি। এ সময় কেশরী তারে ধরে দক্ষ করে, সাতকি অসুরের আর নড়ে চড়ে। নাগ পাশে দেবী এবে বদ্ধ পরিপূর্ণ, শুলে করে অসুরের পক্ষ বিদীর্ণ। এইভাবে অসুরের গত হল প্রাণ, ত্রিভুবন গে ওঠে মার জয়গান। মহিষ মূর্তি আর রূপ মহিষ মূর্তি, তোমার শরণ মাগো নয় সর্বপ্রাণী।